দারুণ মজা, একটা ভালো জিনিস এসেছে যেটা আমি সবার হাতেই দেখতাম কিন্তু আমার থাকে না। তো আজকে 2 বছর মতন 2 বছর নয়, 1.5 বছরের ওপর ভিডিও করছি ইউটিউবে। তো এই ফার্স্ট টাইম আমি এই ট্রাইপডটা কিনলাম, নইলে বড় ট্রাইপড যেটা ছিল সেটাই আমার চলছিল বা কাজ চালাচ্ছিলাম। এই ফার্স্ট টাইম কিনলাম গরিলা ট্রাইপড, কেননা ওটা না প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। তো এটা কিনলাম আর দেখছি তো এই ফার্স্ট টাইম হাত থেকে, এতদিন সবার হাতে ওই ব্লগেই দেখতাম, তো ফার্স্ট টাইম হাত থেকে নিয়ে দেখছি যে কি ভালো লাগছে, কি বলবো। এত ছোট পাড়া আমি জানতাম না, আমি ফোনেতে দেখতাম মনে হতো অনেকটা বড়, কিন্তু কাছ থেকে যে এতটা ছোট আমি জানতাম না। তো খুব ভালো পেয়েছি। অ্যামাজনে অর্ডার করেছিলাম আর 400 টাকা দাম ছিল, কিন্তু অফারে আমি কিনেছিলাম, 300 টাকা নিয়েছে। তো অফারে পেয়ে গেছি, তো খুব ভালো হয়েছে। আর তার সাথে দেখো এরকম একটা রিমোট রয়েছে। এই রিমোটটা মানে ফোনেতে সাথে সেট করে নিয়ে দেখছি যে ভিডিও স্টার্ট করা যাবে, ভিডিও বন্ধ করা যাবে, ছবি তোলা যাবে, অনেক রকমই কাজ হচ্ছে। তো খুব ভালো হয়েছে, খুব পছন্দ, খুব পছন্দ, খুব পছন্দ। মানে আমার এইটা পেতে ভিডিও করার নেশা আরেকটু বেড়ে গেল। তো তোমাদেরকে তো ভিডিও অবশ্যই দেব। আর তো দেখো এটা আমি মানে শুনেছি টন্দিরাদি সবার কাছেই তো আছে, ওদের মুখেই শুনেছি যে এই যে গোল গোলগুলো রয়েছে, মানে এটা এক টাইপের প্যাঁচ টাইপের, যেখানে খুশি সেখানেই আটকানো যায়। কোনো দড়িতেও আটকানো যায়, কোনো গ্রিলেতেও আটকানো যায়, কোনো রডেতেও আটকানো যায়, যেখানে সেখানে ঝুলন্ত অবস্থাতেও আটকে রাখা যায়। তো এটা আমি শুনেছিলাম, সেটাই দেখছি যে নানাভাবে কিভাবে এটা কি করা যায়। তো তারপরে গ্রিলে দিয়ে দেখছিলাম যে মানে খুব একটা সাপোর্ট পাচ্ছে না, কিন্তু তা বলে যে ধরাস করে পড়ে যাবে সেই ব্যাপারটাও নয়, আর রয়েছে মোটামুটি কাজ চলে যাওয়ার মতন, খারাপ নয়, ভালোই। তো তোমরা দেখো। আর এইটা পেতে আমি খুবই খুশি, মনে হচ্ছে যেন সব ভিডিও করতে পারবো এবার। নইলে আমার তো সেই বড় ট্রাইপডটা ছিল, ওটা আর আমাদের রান্নাঘর দেখেছো যে কত ছোট, ওখানে সাইডে যদি রেখে ভিডিও করি তো খুব যেন সমস্যা, জায়গা নেই তো তাই। আর এই দেখো এখন এই যে রিমোটটা দিয়ে অভি দেখছে যে কীরকম কী হচ্ছে না হচ্ছে। আর এত 4 সাইডে জামা কাপড় পরে আছে দেখছো। তো এটা আমার ক্যাটালগ তৈরি হচ্ছিল। তোমরা অনেকেই জানো যে ফ্লিপকার্ট অ্যামাজন নয়, সরি, ফ্লিপকার্ট মিশোতে আমাদের প্রোডাক্ট সেল হয়। তো এখানে ক্যাটালগ তৈরি হচ্ছিল বলে এত ধারে পাশে মাল পড়ে আছে। তো ঠিক আছে, তো চলো, এটা আমি খুব ভালো পেয়েছি। তো তোমরাও চাইলে কিনতে পারো, যারা নতুন নতুন ভিডিও করছো তারা হয়তো অনেকে জানো না, তো তারা চাইলে কিনতে পারো। আর যারা ভিডিও করো তারা তো জানোই, আমি তো তাদের দেখেই শিখেছি। তো দেখো, আর এটার সাথে রয়েছে এরকম একটা রিমোটটার সাথে রয়েছে ব্যাটারিটা, হচ্ছে যে ছোট্ট ছোট্ট বোতাম ব্যাটারি হয়, তো সেই ব্যাটারি। তো ব্যাটারি শেষ হয়ে গেলেও অসুবিধা নেই, ধারে কাছের দোকান থেকেই পেয়ে যাবে, যে অনেক জায়গা থেকে অন্য জায়গা থেকে কিনতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। আর এই যে এখন সেট করে দেখা হচ্ছে যে কীরকম কী। তবে আলটিমেটলি আমি রিভিউ হিসেবে এটাই বলবো যে প্রোডাক্ট হিসেবে খুব ভালো জিনিস, খুব ভালো, মানে খুবই ভালো। 5-এর মধ্যে 4.5 তো রেটিং দেয়াই যায়। তোমরা কি বলো বলো।